যেমনটা আপনাদের দাদা বলল, এবার আমরা ছোটো পাখির দিকে একটু চলে এসেছি। তো লাভবার্ডের ওপরে কী লাভবার্ড রয়েছে দেখে নেব, আর দাদার সঙ্গে কথা বলে নেব কোনো পাখির কিছু টোগ্রেস রয়েছে নাকি সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবার দেখুন, আপনারা প্রথম 1 নম্বর থেকে শুরু করছি। এটা হচ্ছে 1 নম্বর বক্স আমার লাগানো হয়েছে রিসেন্টলি। এখানে আছে দুটো গ্রিন অফলাইন ইভিং আছে। আমার প্রোগ্রেস হয়নি, এটা রিসেন্টলি বক্স লাগিয়েছি, বাকি বক্স নিয়েছে, ভক্ত রেজাল্ট হয়ে যাবে। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বরে আছে অফলাইনের ওপরই জোড়া আছে। এটা মব অফলাইন ইভিংয়ের সাথে ব্লু অফলাইন জোড়া করা আছে। এখানে আছে, এটা দেখছে 4 নম্বর বক্স। এখানেও এদের এখনো পর্যন্ত রেজাল্ট আসেনি। তলায় আছে এই ওপরে যে পাখিটা ছবি তুলছে, ভালো করে দেখায়। হ্যাঁ, ওপরেরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ফ্যালো স্প্লিট আছে, তলারটা হচ্ছে ফ্যালো আছে, গ্রিন ফ্যালো, গ্রিন পিল ফ্যালো যাকে বলা হয়। এখানে ইভিংয়ের জোড়া আছে। এটা অফলাইন স্প্লিট ব্লু স্প্লিট ইভিং আছে, স্প্লিট অফলাইন স্প্লিট ইভিং, এর সাথে ব্লু অফলাইন মাদার আছে। স্প্লিট ব্লু স্প্লিট অফলাইন ইভিং আছে, এটা মেল পাখি, এর সাথে ব্লু অফলাইন ফিমেলের পেয়ার করা আছে। এখানে একটা আছে, এটাও তাই, স্প্লিট ব্লু স্প্লিট অফলাইন, এর সাথে পেয়ার করা আছে একটা অফলাইন ইভিংয়ের। অফলাইন ইভিংটা ব্লু স্প্লিট, অফলাইন ইভিংটা ফিমেল, আর ওটা মেল, ইয়েলোটা হচ্ছে মেল। ওখানে দুটো আছে, বক্সটা খোলো দেখতে পাবে। ওখানে আছে দুটো ব্লু অফলাইনে পেয়ার করা আছে। আমি টোটাল কালচারটাই, ম্যাক্সিমাম কালচারটা আমার অফলাইনের ওপরেই হয়, তো এখানেও অফলাইন দিয়েই করা আছে। রিসেন্টলি সব বক্স লাগানো হয়েছে, রেজাল্ট সেরকম কিছু দেখতে পাবে বলে মনে হয় না, তবু দেখছি। এখানে এসো, বক্সটা খোলো। এখানে আছে গ্রিন অফলাইন, দুটো বেবিও আছে। কোথায় বলো তো? হ্যাঁ, একটা বেবিও আছে গ্রিন অফলাইনের। এটাও গ্রিন অফলাইনের পেয়ার আছে, ডিম নিয়ে আছে মনে হয়। এখন বাচ্চা ফোটেনি, ফুটবে। এটা স্প্লিট ইনো আছে না, হ্যাঁ একটা ফিমেল, একটা মার্কসিং যেটা আছে এটা মেল আছে, কিন্তু এটা দুটো স্প্লিট ইনো আছে, যার জন্য এখান থেকে লুটিনো, এর কাছে লুটিনো ফিশারের বাচ্চা আছে। আশা করছি একটু দেখাতে একটু অসুবিধা হবে। আমি এটা আমার ফার্স্ট টাইম পেয়ার, এখানে লুটিনো ফিশারের বাচ্চা আছে, এই ফার্স্ট টাইম করা আছে এটা। এটা ফার্স্ট টাইম পেয়ার। এটা আমার ফার্স্ট টাইম পেয়ার একটা। এর কাছে আছে ভায়োলেট পারব্লু মার্কসের বাচ্চা। তিনটে বাচ্চা। তিনটেই ফার্স্ট টাইম পেয়ার, সব কালকেই বক্স দিয়েছি, আজকে যে বক্সে ঢুকে গেছি অফলাইনে পেয়ার।
লুটিনো অফলাইন দিয়ে পেয়ার করা আছে, দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম রোজি, ডিম দিয়ে দিয়েছে আশা করি, নিজেও চেক করিনি, তুমি চেক করবে ফার্স্ট। হ্যাঁ ডিম দিয়ে দিয়েছে, তিনটে ডিম আছে, তিনটে ডিম দিয়ে দিয়েছে। অ্যালুমিনিয়াম রোজি আছে, এখানে আছে কোবাল পেল ফেলো, কোবাল ব্লু পেল ফেলোর সাথে পার ব্লু অফলাইনে পেয়ার করা আছে। পাখিটাকে একটু ভালো করে দেখলে বুঝতে পারবে পেল ফেলোটার রেডটা লাল আছে, মানে চোখটা লাল আছে। পেল ফেলো বলো, ব্লু। আর এগুলো সব বাচ্চা আছে, এইগুলোকে রেডি করার জন্য রাখা আছে কিছু, পার ব্লু অফলাইন ইভিং আছে, ভায়োলেট অফলাইন ইভিং আছে, দুটো পার ব্লু অফলাইন ইভিং, একটা মেল আছে, দুটো ফিমেল আছে। ওপরে একটা পেয়ার বসানো হয়েছে পার ব্লু মপ পার ব্লু অফলাইন ইভিং এর সাথে ভায়োলেট অফলাইন ইভিং, বোথ সাইড ইভিংই দেওয়া আছে। এটা এখানে আছে আমার লুটিনো ফিশারের পেয়ার, ওর তো ফার্স্ট ক্লাচে বাচ্চা দেখালাম তোমাকে, এখানে সেকেন্ড ক্লাচ আছে, আমার সেকেন্ড ক্লাচ সবে ডিম দিয়েছে। ফার্স্ট টাইম পেয়ার এটা আমার, এও বাচ্চা নিয়ে রয়েছে। খোলো খোলো, পড়বে এটা পড়বে। এটা ফার্স্ট টাইম পেয়ার, না একটা রোজি নয়, একটা সিনেমন অফলাইন আছে, একটা লুটিন অফলাইন আছে, এটা ফার্স্ট টাইম পেয়ার। এখানে পার ব্লু আছে, পার ব্লুর সাথে ইভিংয়ে পেয়ার করা আছে, সবে ডিম দিচ্ছে মনে হয়। এটা ফার্স্ট টাইম পেয়ার, বক্সে ঢুকে পড়ছে বারবার, এখন ডিম দেয়নি, এটা ডিম দিয়েছে, এটা ফার্স্ট টাইম পেয়ার। ডিম দিয়েছে মানে কি ডিম চালা আছে, এই যে ভেতরে 4টে ডিম আছে, দেখো দেখতে পাবে, কার চালা আছে সেটা আমি খাতা না দেখলে বলতে পারবো না, চালা আছে। এটা আমার মাক্সের পেয়ারটা, যেটা ডিম বাচ্চা দেখলে ওখানে ফুটেছে, এ আবার ডিম দিয়ে দিয়েছে। এটা ভায়োলেট পার ব্লু মাক্স, এই একটা বাচ্চা তোলা আছে, একটা চালান, এটা সেকেন্ড চালান চলছে। এখানেও একটা ফার্স্ট টাইম পেয়ার করা আছে, এর কাছেও বাচ্চা ফুটেছে, যতদূর সম্ভাবনা এটা ব্লু অফলাইনের বাচ্চা আছে, দেখতে পাবে মনে হয় ব্লু অফলাইনে এই করা আছে। এটা আমার ফার্স্ট টাইম পেয়ার এই মুহূর্তে। মোটামুটি বাকি এই খাঁচাতে সবই ফার্স্ট টাইম পেয়ার, এই খাঁচাতে আবার একটুখানি আলাদা পাখি আছে। এখানে আছে আমার সব ব্লু স্প্লিটেরই আছে, গ্রিনগুলো ইভিংয়ে আছে। এটা
গ্রিন অফলাইন ইভিংয়ের সাথে ভায়োলেট অফলাইন ইভিংয়ে পেয়ার করা আছে। এটা ঢুকে গেল বক্সে। এখানে একটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে অ্যালুমিনো ফিশারের। কোনো প্রোগ্রেস আছে দাদা? না, এখনো অবধি ডিম দেয়নি, বক্স নিয়েছে সবে। আচ্ছা ঠিক আছে। এটা কি আছে? এটা 12, এখানে সব অফলাইনেরই পেয়ার আমার ম্যাক্সিমাম। এটা গ্রিন অফলাইন আছে, এটা পার ব্লু স্প্লিট আছে, ওর সাথে ব্লু স্প্লিট অফলাইনে ব্লু স্প্লিট না, ওটা অরিজিনালি ব্লু, ভিজুয়ালি ওটা ব্লু আছে। ওটা হচ্ছে অফলাইনে স্প্লিট, মেল পাখি আছে ওটা, ইভিং ভায়োলেট ফিশার ইভিং। এখানে ব্লু অফলাইন ইভিং আছে, এর সাথে একটা গ্রিন অফলাইন দিয়ে বাঁধা আছে। ওটা ভিজুয়ালি গ্রিন বাট ওটা মানে ব্লু স্প্লিট। এর প্রোগ্রেস আছে বলতে এর বাচ্চা ফুটে গেছে, এখানে দেখালাম, এ আবার ডিম দিয়ে দিয়েছে। ব্লু অফলাইনের সাথে গ্রিন অফলাইন। আচ্ছা, এখানে আছে, খোলো খোলো নিজে খোলুন, অসুবিধা নেই। এটা হচ্ছে পার ব্লু অফলাইনের সাথে গ্রিন অফলাইনের পেয়ার করা আছে, গ্রিন অফলাইন ইভিং দিয়ে পেয়ার করা আছে। দুটো ব্লু স্প্লিট, সামনে ডিমগুলো চেলে দিয়েছি, ডিমগুলো কাউকে চালা আছে, একবার ডিম দিয়ে দিয়েছে। এখানেও তাই, তলায় এটা অ্যালবিনোর সাথে পার ব্লু জোড়া আছে, অ্যালবিনো ফিচারের সাথে। এ ডিম দিয়েছে রিসেন্টলি, জানি না, এটা প্রথমবারে ক্লাচ করছি। প্যাস্টেল ডেকিনো পার ব্লুর সাথে বেঁধেছি, জানি না, প্রথমবার ক্লাচ করছি, কী হবে জানি না। ডিম দিয়েছে, দেখা যাক। এই পাশে অফলাইনই আছে, ডিম দিয়েছে। ব্লু স্প্লিটের সাথে ব্লু দিয়ে বাঁধা আছে বোথ সাইড, আই থিঙ্ক। না, এক সাইডে অফলাইন স্প্লিট মেল আর ব্লুটা হচ্ছে ফিমেল। এখানে ম্যাক্সিমামটাই যেটা দেখছো এই খাঁচাটায়, এই খাঁচাটা এদিকটা যেটা দেখাবে তুমি এই মুহূর্তে, তো সেটা ম্যাক্সিমামটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম পেয়ার, 4টে পেয়ার ছাড়া বাকি সবই ফার্স্ট টাইম পেয়ার। এইখানে শুধু একটা পেয়ার আছে 48, এ হচ্ছে আমার পার ব্লু অফলাইনের সাথে গ্রিন অফলাইন ইভিংয়ে পেয়ার করা আছে, ডিম দিয়ে রয়েছে। গ্রিন অফলাইন ইভিংটা ব্লু স্প্লিট। এখানে একটা পার ব্লু জোড়া করা আছে, পার ব্লুর একটা জোড়া করা আছে, ডিম নিয়ে বসে আছে। ডিম দিয়ে বসে আছে। আর এখানে দুটো পেয়ার আছে গ্রিন অফলাইনের পাশাপাশি, এখানে একটা গ্রিন অফলাইনের আছে, তার পাশে একটা গ্রিন অফলাইন আছে। এর অলরেডি বাচ্চা ফুটে গেছে, এর বাচ্চা অলরেডি ফুটে গেছে, আর এর ডিম নিয়ে বসে আছে। বাকি আর কোথাও কিছু পাবে না, বাকি সবই ফস্টারিং, সব ডিম, বাকি যা দেখতে পাচ্ছে সবই ফস্টারিং, ডিম নিয়ে বসে আছে, হয়তো বাকি হয়তো ডিম দেয়নি। এখানে শুধু একটা পেয়ার আছে ব্লু অফলাইনের সাথে, বক্সের ভেতরে একজন আছে আমার রথি মহারথীদের মধ্যে একজন, সে হচ্ছে গ্রিন পেল ফেলো করা আছে, এখানে ডিম দিয়ে দিয়েছে আশা করছি, এর বাচ্চাও ফুটে গেছে ফার্স্ট চ্যালেঞ্জ। এখন গ্রিন পেল ফেলো বেরোলো, দেখো দেখি ডিমটা দেখা যাচ্ছে কিনা। ডিম দেখা যাচ্ছে, দুটো ডিম। হচ্ছে গ্রিন অফলাইন, এই গ্রিন পেল ফেলো সাথে ব্লু অফলাইন পেয়ার করা আছে। আর এখানে একটা বাচ্চা দেখাবো, এটা হচ্ছে, দেখাতে পারবো কিনা জানি না, খুব অ্যাগ্রেসিভ পাখি এটা আমার, এর কাছে আছে, পেটে লুকিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে দাদা, ডিস্টার্ব এর কাছে পেল ফেলোর বাচ্চা আছে। আচ্ছা।
লুকিয়ে রেখে দিয়েছে। আর কিছু বাচ্চা এদিক ওদিক গ্রিন অফলাইনও মনে হয় এখানে ফুটেছে। এখানে লুটিনো ফিশারের বাচ্চা আছে তলার দিকে, এখানে লুটিনো ফিশারের বাচ্চা আছে। এই কয়েকটা জায়গায় সব কিছু চালা আছে, এদিক ওদিক করে কিছু বাচ্চা ফুটেছে, গোটা 20টা মতো। হ্যাঁ সরি, লাভবার্ডের নর্মালি এই তো সিট এখানে সামনেই রয়েছে, আমার কোনো লুকানোর কিছু নেই দাদা। এই যে দানা, সূর্যমুখী ফুলের বীজ আর কুসুম দানা আর ক্যানারি, এটাই আমার সফট ফুড বলতে। আমি ওই একটু চিঁড়েকে ড্রাই করে নিই, চিঁড়েকে চিঁড়ে গুঁড়োনো, একটু শশা, একটুখানি গাজর গ্রেট করে ওই মিক্স করে ওটাই দেওয়া হয়। এছাড়া কাঁচা ভুট্টা বা ভুট্টা সেদ্ধ এগুলো দেওয়া হয়। মেডিসিন কি ব্যবহার করো ঠান্ডা লাগলে? যদি ঠান্ডা লাগে ঠান্ডা চট করে লাভবার্ডে তো লাগে না, একমাত্র ওয়েদার চেঞ্জ ছাড়া। তো ওয়েদার চেঞ্জের সময় তখন মেডিকুইন অনেক কিছু ওষুধ আছে যে যখন যেটা ইউজ করতে হয়। এখন তার আগে যদি তুমি অ্যান্টিবায়োটিক প্রোভাইড করে রাখো তো আশা করি সেটা মানে খুব একটা ঠান্ডা লাগে না। ঠান্ডা লাগে প্রথম হচ্ছে যেটা একদম নর্মাল ওষুধ, যে টেট্রাসাইক্লিন ইউজ করলে চট করে ঠান্ডাটা লাগে না। এরপরও লেগে গেলে মেডিকুইন থেকে শুরু করে সব রকমের ওষুধ আছে, এগুলো আমরা ইউজ করি। পায়খানার ওষুধ বল, মানে পটির ওষুধ বলো বা এই ওষুধ বলো। আমি নর্মালি ম্যাক্সিমাম হিউম্যানই ওষুধ ইউজ করি, অনেকে ভেটাফার্মি ইউজ করে, বাট আমি নর্মাল হিউম্যানের ওষুধগুলো ইউজ করি। এখানে কিছু বাচ্চা আছে, লুটিনো ফিশার অফলাইনের বাচ্চা রয়েছে, আর কিছু স্প্লিট অফলাইন স্প্লিট ব্লু বাচ্চা আছে, মেল ফিমেল সবই আছে। ফিমেলটা অবভিয়াসলি মানে তোমার মনে হয় গ্রিনটা, এই যে এখানে মাঝে একটা গ্রিন আছে, এই যে হ্যাঁ যেটা ঘুরে বসলো, তো ডেফিনেটলি ওটা অফলাইনই হবে, কারণ ওটা যেহেতু ফিমেল বাচ্চা হয়েছে, ওর সাথে স্প্লিট বসানো ছিল। আর মেল বাচ্চাটা তোমার অফলাইনে স্প্লিট হয়েছে, ঠিক আছে। এই বাচ্চাগুলো সব সেলের জন্য রাখা আছে, সব বিক্রি হয়ে গেছে, আর এই কটা পড়ে আছে। এখানেও কিছু বাচ্চা দেখতে পাচ্ছ, এগুলো অফলাইনে গ্রিন অফলাইন ইভিং আছে ব্লু স্প্লিটের, এগুলো সব সেল। আর এখানেও যা আছে এই কটাই আর পড়ে রয়েছে লাস্ট ইয়ারের বাচ্চার মধ্যে। টোটাল 220 পিস মতো বাচ্চা হয়েছিল, যার মধ্যে এই কটা এখনো পড়ে আছে। না ঘরের জন্য না, এটা কেউ নিতে মানে এটা সেলের জন্য, এটা রাখা আছে, যদি কেউ নিতে চায় নিতে পারে। দামটা ফোনে বলে দেবো, ঠিক আছে।